जय हिंद बंधुरा এবং সবাইকে গুড মর্নিং এবং সবাইকে স্বাগতম আবারও ত্রিপুরা এক্সাম ক্র্যাকার জবস আপডেট ইউটিউব চ্যানেলে। দেখুন বন্ধুরা, আজকে আমি যে আপনাদের সামনে টপিক নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে, তোমরা অনেকেই আছো এখনও পর্যন্ত আমার কমেন্ট সেকশনে অথবা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে অথবা ফোন করে তোমরা শুধু বারবারই একটাই কথাই বলো যে দাদা টিএসআর সেকেন্ড মেরিট লিস্ট আসবে কি না। ঠিক আছে, তো আজকে ভিডিওটি, এই ছোট্ট ভিডিওটিতে শুধু আপনাদেরকে আমি 2-3টি কথা বলার জন্যই আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেখো বন্ধুরা, এরকম বারবার কমেন্ট সেকশনে কমেন্ট করে কোনো ফায়দা নেই, কারণ আমি আগেও বলেছি, এখনও বলছি, আবার বারবার বলছি। ঠিক আছে, বারবার বলেছি যে তোমাদের টিএসআর সেকেন্ড মেরিট লিস্ট আর আসবে না। তোমরা এটা এখন আর আশা না করে নেক্সটে কী কী চাকরি আছে সেটার প্রস্তুতি নেও। আমি আগেও আর অনেকবার বলেছি তোমাদেরকে, কারণ একটার দিকে তাকিয়ে আর কোনো ফায়দা নেই। যারা পাওয়ার তারা পেয়ে গেছে। ঠিক আছে, নেক্সট আর কোনো আপনাদের সেকেন্ড লিস্ট আসবে না। সেকেন্ড লিস্টের কথা মন থেকে মুছে ফেলুন। ঠিক আছে, এটা কিন্তু আর সেকেন্ড লিস্ট আসা কোন পসিবলই না। ঠিক আছে, যদিও আবার রিক্রুটমেন্ট নেওয়া হয়, রিক্রুটমেন্টের মাধ্যমে নেওয়া হবে, কিন্তু এটার কিন্তু সেকেন্ড লিস্ট আর আসবে না। তো আমি আগেও বলেছি, এখনও বলছি, এখন থেকে সামনের দিকে যে চাকরিগুলো নোটিফিকেশন এসেছে সেটার প্রস্তুতি নেন। ঠিক আছে, যেমন সামনে ত্রিপুরা পুলিশ ইন্টারভিউ অবশ্যই হবে। পোস্টপোন করে দেওয়া হয়েছে তো কী হয়েছে, আজ না হয় কাল তো হবেই। এখন থেকে প্রস্তুতি নেন। তাছাড়া টিপিএসসির আন্ডারে অনেকগুলা জবস ভ্যাকেন্সি বের হয়েছে, এটার প্রস্তুতি নেন। সামনের দিকে যেটা আছে সেটার প্রস্তুতি নেন, আগেরটা ভুলে যান। ঠিক আছে, যেটা গেছে বাই গেছে, এটার কিন্তু আর আশা করে কোনো ফায়দা নেই। তো সামনের দিকে যেটা আছে সেটার আগে থেকে প্রস্তুতি নেন, এটাই আপনার জন্য ভালো হবে। তো বারবার টিএসআর সেকেন্ডে আসবে কি এটা বলে কোনো ফায়দা নেই। ঠিক আছে, টিএসআর সেকেন্ড লিস্ট মেরিট লিস্ট আসার কোনো পসিবল না, এটা আসবে না। ঠিক আছে, তো বন্ধুরা আমি একটা কথা বলতে চাই, আমি আমার একটা ভিডিওতে এখানে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি। ঠিক আছে, এটা শুধু কিন্তু আমার এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে ফোন করবেন না প্লিজ, কারণ এই সিমটা আমার বাবা ইউজ করে। তো এটা আমি হোয়াটসঅ্যাপটা ইউজ করি। আপনারা যদি কোনো প্রয়োজন হয় আমাকে হোয়াটসঅ্যাপে ফোন করবেন, ডাইরেক্টলি নাম্বারে ফোন করবেন না, অথবা হোয়াটসঅ্যাপে SMS করবেন। ঠিক আছে, ডাইরেক্টলি ফোন করবেন না প্লিজ। তো বন্ধুরা দেখুন, আজকে আমি আবারও বলছি, ক্লিয়ার করে বলে দিচ্ছি, আপনাদের টিএসআর সেকেন্ড লিস্ট আসবে না। তো আশা করি আপনাদের প্রশ্নের আনসারটা পেয়ে গেছেন। তো ঠিক আছে বন্ধুরা, আগে এখন থেকে যেগুলো সামনের ইন্টারভিউ আছে সেটার প্রস্তুতি নেন। ঠিক আছে, তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। জয় হিন্দ।